30 সেকেন্ডে গরম পানি সমাধান দিচ্ছে আমাদের ইনস্ট্যান্ট গিজার ওয়াটার হিটার। এই গিজার আকারে ছোট ও পোর্টেবল, তাই যে কোনো স্থানে বহন করা এবং স্থাপন করা সহজ। আমাদের এই গিজারের বৈশিষ্ট্য হলো অন্য সব গিজারের তুলনায় এটি বিদ্যুৎ খরচ কম। একটি গিজার দিয়ে আপনার কিচেন এবং বাথরুমের কাজে ব্যবহার করতে পারবেন। গোসল, থালাবাটি ধোয়া, অজুর পানি গরম করা সহ এই শীতে বেড়াতে গেলে গরম পানি সমাধানের জন্য আমাদের এই গিজার সঙ্গে নিয়ে যেতে পারেন। 220 ভোল্টের 3000 ওয়াটের এই গিজারটি নিরাপদ বৈদ্যুতিক সংযোগ ব্যবস্থাপনায় তৈরি করা হয়।